করেছি রন্ধন উঠেছে বানা অন্ন হইল ঘর ঘর নাকি ব্যঞ্জন হইল বাসি ঘন আকাশ নদী পরে পরে মাছি একেবারে স্বামীকে জাগাই তবু যে সারা দেয় না আজ গভীর নিদ্রায় তিনি নিদ্রিত তাই তো আর নয় মা বলেছেন কাঁচা ঘুমে কাউকে জাগাতে নেই নাগিনী তাই আমি আপনাকে ডাকবো না জননী ওই যে দেখো নিশি প্রভাত হয়ে আসছে যদি নিশি প্রভাত হয়ে যায় সকল আশায় ব্যর্থ হয়ে যাবে অতি শীঘ্রই বাসরে প্রবেশ করো বেশ ওই তো সম্মুখে দেখা যাচ্ছে চৌতারি ভূতরের উপর বাসরি ঘর আমি ওই বাসরি ঘরে প্রবেশ করব একই আমি দেখতে পাচ্ছি জননী নাগিনী বাসরে ঘরে চারিদিকে জানো বিয়ের পরে ধাউ ধাউ করে জ্বলছে সত্য আর বেহুলা যে এখনো নিদ্রায় নিদ্রিত হয়নি তবে শোনো বলো করো না বাসরে প্রবেশ করো বেহুলা বালিকে নিদ্রা দেবো সারাটি চম্পানিতে দিলাম সুখের নিদ্রা বেহুলার নয় নিদ্রাম আমি কাল নিদ্রা হঠাৎ করে কেন মনে করে দু চোখের পাতা যেন আমার ভারী হয়ে আসে নিদ্রায় ঢলে পড়ে অজ্ঞখানি শয্যার উপরে কি অগো কালী নিদ্রা দোহাই লাগি তব ষাটির জেগে স্বামীর সেবা করবো আমি যে প্রতিজ্ঞা করেছি তাই তুমি নয়ন হতে সরে দাঁড়াও আজকের নিশি হতে তুমি নয়ন থেকে সরে যাও স্বামী চরণ সেবা করতে তুমি আমার যাও ওই আমার ঘুমি যেন না আসি গো নয়নে ঘুমি যেন না আসে এই নিদ্রা জ্বালা যে আমি শেষ হতে পারি না সাক্ষী থেকে চন্দ্র সূর্য আরো বসুমাতা সাক্ষী থেকে বটবৃক্ষ অর্তনরতা রয়েছে বাসরের ঘরে যত দেবগণ সকল দেবগণকে সাক্ষী রেখে আজ কাল নিদ্রায় আমি নিদ্রিত হলাম স্বামী চরণ তলে নাগিনী জননী ওই যে দেখো বেহুলা বালি যেন নিদ্রায় নিদ্রিত হয়ে পড়েছে বেহুলা বালির কেশ যেন ওই খুলে দিয়ে পালঙ্কের নিচে পড়ে গেছে ওই কেশ দিয়ে তুমি পালঙ্কে চাপো চেপে লক্ষ্মীন্দরের পদতলে বসে থাকো যদি কোনো অপরাধ পাও তাকে দংশন করবে নইলে নিশি প্রভাত হয়ে গেলে ফিরে আসবে আমার নিকটে যাও বেশ এই তো আমি বাসরে ঘরে করলাম প্রবেশ বেহুলা যেন পালঙ্কে শুয়ে আছে কেশ যেন মাটিতে গড়াগড়ি দেয় আমি এই কেশে বেয়ে বেয়ে পালঙ্কের উপরে চড়লাম এত সুন্দর চাঁদের মতো ফুটফুটে পুত্রটাকে আমি কেমন করে দংশন করব তার যে কোনো সর্বঙ্গে কোনো পাপ নেই
আমি তাকে পাবনা পেলে কেমন করে তাকে দংশন করব? করোনাগিনী বলো জননী। বাসরে রয়েছে স্বর্ণ প্রদীপ, স্বর্ণদীপের তেল তুমি ছিটিয়ে দাও, অপবিত্র হয়ে যাবে, পদতলে বসে থাকবে, অপরাধ পেলে দংশন করবে। এই সুবর্ণ সুযোগে আমি আমার শরীরের ময়লা দিয়ে লোহ বাসর ঘরে মশা পাঠিয়ে দিলাম। কাল নগরী পদতলে বসে রয়েছে, যখনই মশা কামড় দেবে মস্তকে মারিবে রাত্রি, সেই সুযোগে করবে দংশন। কামদের নাগে শিহরে বেশি ওটি কামদের নাগে জাগো জাগো শিহরে লোকায় দেখি মুখ আসিয়াছি কল্যাণীরে তোমায় দংশন করতে যে গেল খাই প্রাণে মারো তুমি, আর না সহ্য করতে পারি না। মুখমণ্ড দেখিল খাইয়ে পুণ্যে মারো চাঁদ, ছোট বাড়িয়ারি গুণের ছোট জাতি, তুই আমার বিনা দোষে বিনা অপরাধে মস্তকে মারিলে রাখি না। তোকে আমি এই মুহূর্তে ওরে ওরে লক্ষ্মীন্দর, বেহুলা লক্ষ্মীন্দর যে আমার পুত্র সমতুল্য, এইবারের মতো তাকে আমি ক্ষমা করে দিলাম। এই এক লাথি মারিলে লোকাই রে দুঃখ নাই জাগো জাগো বেহুলা বালি রে মেরে ফেলো আমার এক এক করে তুই দুইবার মারিলে লাথি, তুই আমার বিনা দোষে বিনা অপরাধে মারিলে লাথি, তোকে আমি কিছুতেই আর করিব না ক্ষমা। না, এইবারের মতো আমি তোকে ক্ষমা করে দিলাম। লাথি মারিলে লোকাই রে প্রাণে নাই মোহর পালকে হেতে শুয়ে লোকাই রে কত নৌকা যাও তুই আমার বিনা দোষে বিনা অপরাধে মস্তকে মারিলে রাখি, তোকে আর আমি কিছুতেই করিব না ক্ষমা। সাক্ষী থেকো চন্দ্র সূর্য, সাক্ষী থেকো বনের পশু পাখি কীট পতঙ্গ, সাক্ষী থেকো ৩৩ কোটি দেবগণ, আমায় বিনা দোষে মস্তকে মারিছে লাথি, তার কারণে আমি দুর্লভ লক্ষ্মীন্দরকে চিরজীবনের মতো করলাম ধ্বংস।